জিম থেকে ফেরার সময় আজ আবার আখের রস খেলাম, দেন বাড়ি ফিরে ফ্রেশ হয়ে ব্রেকফাস্ট করলাম, তারপর একটা স্ক্রিপ্ট নিয়ে বসেছি। বিকেলবেলা দাদা এলো এইটা দিতে, মা সব সবজি আমার জন্য কেটে পাঠিয়ে দিয়েছে, সাথে নিয়ে এসেছিল জগন্নাথ দেবের প্রসাদ। রিসেন্টলি বাপির এক বন্ধু গেছিলেন পুরীতে, সেখান থেকেই কাকু আমাদের জন্য প্রসাদ নিয়ে এসেছেন, কানিকা, মালপোয়া আর খাজা। আমি কিছুটা খেয়ে বাকিটা দিয়ে দিলাম বাড়ির জন্য। এরপর দাদার সাথেই গেছিলাম ওদের দোকানে চা খেতে, দেন বাজার থেকে একটু চিকেন কিনে বাড়ি ফিরলাম। আজ দাদার কথা মতো চিকেনটা মাইক্রোওভেনে সেদ্ধ করলাম, আর সত্যিই 5-6 মিনিটের মধ্যেই এটা সেদ্ধ হয়ে গেল। শুধু মাইক্রোওভেনটা একটু অপরিষ্কার করেছে, এই যা। ডিনারের জন্য চিকেন, পনির আর সবজিগুলো একটু স্টার ফ্রাই করে কাল যে দই চিকেনটা কিনেছিলাম ওইটার গ্রেভিটাও দিয়ে দিলাম। প্লিজ ডোন্ট জাজ মি, আমি এইসব এক্সপেরিমেন্ট করতেই থাকি, বাট এটা খেতে ভালো হয়েছিল। এটার সাথে খেলাম রুটি আর শসা, অ্যান্ড ইয়া দ্যাট ওয়াজ মাই ডে। আজকের মতো টাটা।